हमने करके था तो चलो শিখা জাগরো শিখা জাগরো দিল্লি ওই দিল্লি আকাশে নামে ধারা আকাশের নামে ধারা পড়ার কাছে আমরা কিসে মাগলো পড়ার কাছে আমরা কিসে মাগলো চোষে খেলে ফুলে তার জাগলো নির্বিঘ্নে ওই ফুলে লাগলো নির্বিঘ্নে নির্বিঘ্নে মরতে মানিয়ে অনেক কালের কথা নির্বিঘ্নে মরতে মানিয়ে অনেক কালের কথা এলো আমার মানিয়ে যাওয়া এলো আমার মানিয়ে যাওয়া এই পালুনে আমরা কিসে মাগলো এই পালুনে আমরা কিসে মাগলো চোষে থেকে হয়ে তার জাগলো নির্বিঘ্নে ওই ফুলে লাগলো নির্বিঘ্নে ফাগুন জেগেছে আর ভুবনে আকাশে বাতাসে বনে আগুন লেগেছে অসুখে আবির রাঙাইছে রঙ্গনে নীল দিগন্তে ফুলের আগুন জ্বালিয়ে আর বসন্তের সৌরভ ছড়িয়ে শুরু হলো আমাদের বসন্ত উদযাপন বাসন্তী। আমরা আজকে আছি শ্রী আশুতোষ রায়, শ্রীমতী ব্রততী চক্রবর্তী, শ্রীমতী লিপিকা ঘোষ বিশ্বাস এবং আমি রাখি পাল চৌধুরী। আমরা আজকে অনুষ্ঠান শুরু করব ব্রততীর একটা কবিতা শুনে। আচ্ছা, বেশ। সকলকেই বাসন্তিক শুভেচ্ছা জানাই। আমরা সকলেই বসন্তের রঙে মাতোয়ারা হয়ে আজ আপনাদের সকলের সামনে উপস্থিত। তাই বসন্তকে নিয়েই একটি কবিতা, কবি চন্দননাথের আর কিছু নয়। কবিতাটা আমি একটু পাঠ করে শোনাই। বেশ শুনি। কি করে সাজলি এমন বলবি শিমুল? কি করে সাজলি আমায় বলবি পলাশ? কটা দিন আগেও ছিলি নিঃস্ব হয়ে। বলে দে এই এত রং কোত্থেকে পাস? বলে দে আমার অশোক নীলমণি ফুল কে বলে তোদের এখন ফুটতে হবে? কি করে ক্যালেন্ডারে চোখ না রেখে বুঝে যাস, ঠিক বুঝে যাস ফুটবি কবে? শুধু কি তোরাই নাকি বাগান বিলাস অথবা শীর্ণ কোনো সজনে ডালো কি করে এই সময়ে শরীর জুড়ে জেলে দেয় লক্ষ কোটি তারার আলো? সারাটা বছর যাদের খোঁজ রাখি না কোনো এক পথের পাশের কুর্চি মাদার, কেন আর কেমন করে এই সময়ে বুঝে যায় সময় এখন ফুল ফোটাবার? কে জানে রংবাহারি কাঞ্চনেরাও কেন হয় এমন দিনে এমন রঙিন? কি বলে ওদের ডেকে আমের মুকুল এসেছে, ফের এসেছে বসন্ত দিন। কি জানি ইচ্ছেতে কার এমন ঘটে, বুঝি না তাদের এমন সাজায়টা কে?
যদি পাই খোঁজটুকু তার একটিবারও, আমি ঠিক একটি কথাই বলবো তাকে, যেভাবে শেখাও ওদের রঙিন হতে, আমাদের আজ সেটুকুই দাও শিখিয়ে। বলো না কোন সে জাদু মন্ত্র বলে ওরা হয় রঙিন কারোর রং না নিয়ে। শুধু চাই শিখতে সেটুক, আর কিছু নয়। যদি দাও চিনিয়ে নিজের রংগুলোকে, দেখো ঠিক সে রং দিয়েই ফেলবো মুছে যা কিছু চিহ্ন দুঃখের এবং সুখের। বাহ, বসন্ত মানে মনকে না হানি। আচ্ছা, এবার তাহলে একটু আশুতোষদার কাছে গান শুনি। একদম ঠিক আছে। বসন্তেরই গান, বেশ। আমার প্রিয় গান। জানি না কেমন লাগে সবার। ভালোই লাগলো। বসন্তে আজ ভরার চিত্ত নূতনা, বসন্তে আজ ভরার চিত্ত নূতনা, দুঃখের পরে দোলে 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 রে তার পরাণ পুতলা। বসন্তে আজ ভরার চিত্ত পুতলা। আনন্দেরি ছবি তোলে দিগন্তেরি কোলে কোলে, আনন্দেরি ছবি তোলে দিগন্তেরি কোলে কোলে, গান দুলিছে দোলে দোলে, গান দুলিছে নীলাকাশে হৃদয় মুখরা। বসন্তে আজ ভরার চিত্ত নূতনা। আমার দুটি নয়ন নিদ্রা হয়েছে, আমার দুটি নয়ন নিদ্রা হয়েছে, আজি আমার হৃদয় দোলায় দুলিয়ে দিল সুখের রাশি, লুকিয়েছিল যতে হাসি, দুলিয়ে দিল সুখের রাশি, লুকিয়েছিল যতে হাসি, দুলিয়ে দিল দোলে দোলে দুলিয়ে দিল জনম ভরা ব্যথা অতলা। বসন্তে আজ ভরার চিত্ত নূতনা, বসন্তে আজ ভরার চিত্ত নূতনা। সাধু সাধু, খুব সুন্দর, খুব সুন্দর দাদা। বসন্তের রেস ধরেই এবার লিপিকার কাছে যাবো। লিপিকা তুমি শোনাও, শোনাবে আমাদের জন্য, দর্শকদের জন্য। আশুতোষদার গানের রেশ ধরেই আমি বলবো বাসন্তী কবিতা, বাহ, কাজী নজরুল ইসলাম। বেশ। তার আগে সবাইকে বাসন্তী শুভেচ্ছা জানাই, ভালো থাকবেন। কুহেলির দোলায় চড়ে এলো ওই কে এলো রে, মকরের কেতন পরে শিমুলের হিঙ্গুল বনে,
পলাশের গেলাসে দোলা, কাননের রং মহলা, ডালিমের ডাল উতলা, লালিমার আলিঙ্গনে নাজেতে শিবকু হেলি, ফাগুনের ফুল সেহেলি, এলো কি রক্ত চেলি, করেছে বউ জ্বালা, গুলালি মন গুলালি, হলো ও শ্যাম দুলালি, তমালে ঢালবি লালি, নীলিমায় লাল পেয়ালা, হলো ও ব্যস্ত বাগিস, মাধবের নকল নবিশ, মধুরাত নাই হতে ইস, মাধবের কুঞ্জে হাজির, বলিও মদন মোহন, নাচতে শীতের কাপন, এলো যে সদাই এখন, ধরিনি কুকুর পাবে, হারারা হরির গীতে, মাতিনি আজ শীতে, অধরের পিচকিরিতে, পুরিনি পানির ঢেঙুল, গাহিনী কইলে সখী, মারালা গরল ভকি, এখনই শ্যাম এলো কি, আসেনি অশোক শিলু, মোরা সই বকছি নিচে, পলকের শ্যামের পিছে, এসেছে কে এসেছে, দুলে কাটছে ধীরে লালি, তখনই বলেছি ভাই, আমাদের এমান বৃথায়, এলে শ্যাম আসবেনি রায়, শ্রীমতী শ্যাম দুলালি, পৌষে রিক্ত শাখায় বধূ যেই বংশী বাজায়, নীলাবন লাল হয়ে যায়, ফুলে হয় ফুলের আকাশ, এলে শ্যাম বংশীধারী, গোপনের গোপ ঝিয়ারি, ফুল সব শ্যাম পিয়ারি, ভুলে যায় তাছাড় গৃহবাস, সাতাশে মাঘ বাতাসে, যদি ভাই ফাগুন আসে, আঙুনি রঙ আসে, আমাদের সেই তো হরি, শ্রীমতীর লাল কপলে, দোলেন পলাশ তোলে, পায়ে তার পদ্ম ডোলে, দিলুবন আলা করি, পায়ে তার পদ্ম ডোলে, দিলুবন আলা করি, দিলুবন আলা করি, দিলুবন আলা করি, দিলুবন আলা করি, দিলুবন আলা করি। বাহ বাহ বাহ, সত্যি বলুন, কিছু বলুন। কিছু কবিতা থাকে মানে চিরনবীন, চিরদিনের, একদম যেগুলো কখনো পুরনো হয় না। খুব সুন্দর হয়েছে দীপিকা, খুব সুন্দর উপস্থাপনা। কিন্তু রাখি দি, ফাঁকি দিলে তো হবে না, শুধু শ্রোতা হয়ে বসে থাকলে তো হবে না। অবশ্যই আমরা শ্রোতা, তুমি যখন বলবে তখন আমরা শ্রোতা। তাহলে এখন তোমাকে কিছু শোনা, আচ্ছা, শোনাতেই হবে। বেশ বেশ, চেষ্টা করছি। কবি যতীন্দ্রমোহন বাগচির লেখা বসন্ত সম্ভব। বেশ বেশ। পৌষের সাথে বিবাহ আজকে বৈশাখ মাসে, বিশ্বকর্মা আসর বাঁধিছে বাসর বাসে, চন্দ্র আতপ খাটায় চন্দ্র, জলদ বাজায় জলদ মন্দ্র, বায়স পুকারি কহে এ মিলন সর্বনাশে, গ্রীষ্মের সাথে শীতের বিবাহ অবিশ্বাসে, গালে হাত দিয়া ভাবিছে গোলাপ, শঙ্কা পরম, বুলবুল বলে খটকালি আজ হইল চরম, রঙিন পাখায় দুলাইয়া পাল, প্রজাপতি ভাবে একে খেয়াল, ঝিল্লিকে বলি গুঞ্জরে, তবু আওয়াজ নরম, শত আশঙ্কা মুখরিত যেন স্নেহের ধরম, পৌষ বক্ষে গেলি বৈশাখ জুড়ায় জ্বালা, তপ্ত পরশে শিহরে হরষে শিশির বেলা, কুয়াশা আধার আকাশের ছায়, প্রখর রৌদ্র মিলাইয়া যায়, করুণা সাজায় রুদ্রের পায় বরণ ডালা, সমান বয়সী দিবারাতি গাঁথে মিলন মালা, শিশু বসন্ত জন্মিল আসি কালের কোলে, গোবিন্দ যেন নন্দ যশোদা উরসে দোলে, অপরূপ রূপ তনু সুকুমার, অতুলন গুণ স্বভাব উদার, জনক জননী দোহাকার খ্যাতি বাড়ায়ে তোলে, বিশ্ব তাহারে আদরে ডাকিল মাধব বলে, এলো ঋতুরাজ ভুবন বিজয়ী ধরার দেশে, দক্ষিণা বাতাস আঁকিয়া চলিল সম্মুখে হেসে, বুলবুল নাই এসেছে কোকিল, ঝিঝি পরিবেশে ভরিল অখিল, গোলাপ সে এলো গন্ধরাজের ধবল বেশে, বেলা ও চামেলা জুটিল সকলে সঙ্গে এসে, এসো বসন্ত গীত গন্ধে বর্ণে সাজি,
কর ফুটন্ত মুদিত বাসনা প্রসূন রাজি। শ্যামল ক্ষেত্রে আম্র মুকুলে ফুটিছ যেমন পলাশে বকুলে, তেমনি আমার মর্মের মূলে ফুটো গো আজি। মানসী মুরলী পিকো পঞ্চমে উঠুক বাজি, মানসী মুরলী পিকো পঞ্চমে উঠুক বাজি। বাহ বাহ বাহ, খুব সুন্দর একটি কবিতা। ধন্যবাদ। আচ্ছা, এবার আর বেশি কথা নয়, এত সুন্দর একটা কবিতা শুনলাম। এরপরে তাহলে আশুতোষ দা আর ব্রততীর দ্বৈত সঙ্গীত শুনি। আচ্ছা আচ্ছা, বেশ বেশ। গীত সঙ্গীত। হয়তো প্রচলিত গান, মানে সবার প্রিয় গান, আমরা চেষ্টা করছি। বেশ। আমি পথ ভোলায় পথে এসেছি, আমি পথ ভোলায় পথে এসেছি। সন্ধ্যা বেলা চামের গো, সকাল বেলার মল্লিকা আমায় চেনো কি? আমি পথ ভোলায় পথে এসেছি। চিনি তোমায়, চিনি নবীন পন্থা, মনে মনে হরে তোমার রঙিন বন্দনা। ফাগুন রাতে উতলাব, চৈত্র রাতে উদাসী, তোমার মাঝে আমরা ভেসেছি। আমি পথ ভোলায় পথে এসেছি। পথ ছাড়াই আগুন রাতে এমন করে কে গো ডাকে, আগুন গুঞ্জরি যখন বাজে বীণা, মনের পথ বেড়াই সঞ্চরী। আমি গায়ে ডাকেছি উদাসী, আমি আমের মুখরি। তোমায় চোখে দেখার আগে তোমার স্বপ্ন চোখে রাখি বলে, বেদর জাগে গো নাম চিনিকে ভালোবেসেছি। আমি পথ ভোলায় পথে এসেছি। চোখের বেলা চোখে খেলা নক্ষত্রগুলার মধ্যে যায়, ছড়া ফুলের রঙে সঙ্গে রবি। লব আমি মাধবী, যখন বিদায় বাসে সুরে সুরে শুভ্র পাতা যাবে উড়ে, সঙ্গে আমি রব উদাস হব উদাসী, আমি তরুর পরবী। শুনতে দোলের আগে বিদায় দেখা দিয়ে যাবে, আনন্দে আগুন ভরা হাসি এসেছি। আমি পথ ভোলায় পথে এসেছি। সন্ধ্যা বেলা চামের গো, সকাল বেলা মল্লিকা
হয়েছে নদে, আমি তোমায় এসেছি। বাহ, রাগ, রাগ। খুব সুন্দর। আমরা সবাই বোধহয় বন্ধ লাগছে। এবার লিপিকার কাছে একটু শুনি। গানটা শোনার পর একটা প্রেমের কবিতা মনে আসছে। বেশ, একদম হয়ে যাক, হয়ে যাক, হয়ে যাক। বসন্ত রং। বইছে বাতাস বসন্ত রং, আবিরে সম্মতি। তোমার গালে হাত ছোঁয়ালে কি আর এমন ক্ষতি? রং লাগিয়ে লাভ কি যদি মনেই সে না লাগে? আগেও দেখা হয়েছে জানি, এবার দেখা ভাগে। ইচ্ছে তো হয় হঠাৎ করে চড়িয়ে খুব ধরি, আকস্মিকের বায়না তোমার সতত সঞ্চরি। আশ মেটাতে তাস ফেলেছি, তুরুপে ইস্কাবল। হারবে খেলায় এ ফাল্গুনে অন্য রঙের চাপল। খুব মানাবে যেমন মানায় রাই সোহাগে কানু, তেমনি আছি সে ছাই লোকে মানুক বানা মানু। এক দাগে সই যায় না ফাগুন, হাতে সে গুণ চলে। প্রশ্ন দিলেই হলো তাকে, প্রশ্ন চলে অনেক। পুরো কুলার হাওয়ায় তাকে পরাবো অন্তরা। গানের মতো বাঁধলে জানি যায় না তফাৎ করা। একলা পাগল গাইছে, তুমি ঠিক করো তার গতি। বইছে বাতাস বসন্ত রং, আবিরে সম্মতি। বইছে বাতাস বসন্ত রং, আবিরে সম্মতি। বাহ, বাহ। বসন্ত বাতাস বয়ে চলুক এভাবেই আমাদের একদম। মনে রং ছড়িয়ে মননে রং ছড়া। একদম। এই শুভেচ্ছাটুকু সবার জন্যই রয়েছে। হ্যাঁ, হ্যাঁ। রাখি দি আবার আরেকটা কিছু তোমার নামে রাখি দি। বসন্তের কিছু বসন্তের কিছু, তাহলে রঙেই থাকি। একদম বসন্তের রং নিয়ে যখন আমরা আজকে খেলছি, তাহলে একদম। রঙেই থাকি। আমি আগের কবিতাটা যেটা বললাম সেটা হচ্ছে কবি যতীন্দ্রমোহন বাগচি। হ্যাঁ, হ্যাঁ। উনি সেই 1878 সালে জন্মগ্রহণ করেছিলেন। আবার এখন যেটা বলছি সেটা একদম আমাদের এই সময়কার সুজান মিঠিতে আসে। ভীষণ ভালো কবিতা লেখেন, ভীষণ ভালো আমার লেখেন। খুব প্রিয় কবি একজন। হ্যাঁ, ভীষণ ভালো। সুজান মিঠির লেখা রং জলসা। প্রথম কথা বলল বাতাস, দোল খেলবি আজ? বুকে হাত বুলিয়ে ঘাস বলল, খেলতে পারি, এখন তত নেই কাজ। শীত গাছে ফিরে শিশিরও শেষ। হেসে বলল কৃষ্ণচূড়া, বসন্তের দেশ। রাধাচূড়া পলা শিমুল একসঙ্গে রং রাখলো খুলে খুলে। হলুদ দিঘি জোনাই তারা সবাই এলো গান খুলে। মুখ চোরা ছিল যে শাল, জলসা মিলে ধরলো তাকে। গাইতে হবে, গাইতে হবে। ভ্রমর এসে তার গালেতে সুর আঁকে। কোকিল এলো, কাকও এলো, মেঘের মানিক মিলে ফাগুন শাখে নাম ভাসালো এক পৃথিবী নীলে। হাসলো বাতাস, উড়লো ধুলো, আমের মুকুল জুঁয়ের ফুলো। মুখ ডুবিয়ে এওর রঙে, গাল রাঙিয়ে নানান ঢঙে। গেয়ে উঠলো খুশি, গেয়ে উঠলো প্রাণ, ঝমঝমিয়ে বৃষ্টি এসে রং জলসায় যায় ভেসে। গভীর থেকে গভীরে ছুটে শিকড় বলল, হাসতে চাও এমন করে আমরা যেমন? রং মেলাও, রং মেলাও, রং মেলাও। বাহ! এবার আশুতোষ দা আরেকটা গান শোনাবে। হ্যাঁ, হ্যাঁ, এবার গানে যাই। সে গানটাও বসন্তেরই গান এবং ভীষণ প্রচলিত গান, সবাই গায়। আচ্ছা। তো এর বাইরে তো আর যাওয়া নেই, বসন্ত আমাদের তো হ্যাঁ, হ্যাঁ, একদম। সেই জন্য খুব তবে পরিচিত এগুলো গান। আমাদের মন প্রাণেরই গান আর কি। চেষ্টা করছি।
বিকশিত আনন্দ বসন্ত মানে প্রাণের সঞ্চার, আনন্দ। আর তার উপর যদি রবি ঠাকুরের গান হয়, একদম রবি ঠাকুরকে বাদ দিয়ে তো আমরা চলতেই পারবো না। তো এবার ব্রততী কি শুনছি? সামনেটা একটু মানে সাউন্ড একটু অসুবিধা হচ্ছে। এবার আমার হ্যাঁ হ্যাঁ আচ্ছা, বসন্ত, আজকের বিষয় যেহেতু বসন্ত, তো বসন্ত আর প্রেম তো সমান, একদম সমার্থক। তাই আমার এবারের উপস্থাপনা যদি প্রেম নিয়েই হয়, একটু প্রেমের কবিতা, তবে সেটি অস্ফুট প্রেম, তার সঙ্গে আত্মসম্মানের মিশেল একটা গল্প বলা যেতে পারে। আমি চেষ্টা করছি। কবি মন্দাক্রান্তা সেনের অর্জুন কৃষ্ণচূড়া কথা। অর্জুন গাছ একা ছিল ওই মাঠে, আর্য পুরুষ আভিজাত্যের দম্ভ, নত যেন হলো সব গাছ তার কাছে। এইটুকু শুধু কাহিনীর শুভারম্ভ। কোথা থেকে এলো কৃষ্ণচূড়ার বীজ? যুবতী হলো সে কয়েক বছর পরে, সাঁওতালি মেয়ে, খোপায় তীব্র লাল। অর্জুন তাকে চাইল আপন বলে। নত যেন হবে এমন মেয়ে সে নয়, বসন্তে সে তো একাই নিজেই সাজে। আর্য পুরুষে আসক্তি নেই তার, ব্যস্ত আছে সে ফুল ফোটানোর কাজে। খোপা থেকে খসে গত রাত্রির ফুল, ঝিরঝিরে পাতা,
পোশাক বুনেছে তার। অর্জুন সে যে আর্য পুরুষ, ভাবে সব সুন্দরে একা তার অধিকার। অর্জুন গাছ চেয়ে দেখে দূর থেকে, কৃষ্ণচূড়ার হৃদয় ঝরছে রোজ। রূপ দেখে তার ধাঁধায় দুখানি চোখ, ভাবে কবে পাবে ওই হৃদয়ের খোঁজ। কাহিনী এবার শেষ করি তাড়াতাড়ি। কৃষ্ণচূড়ার জেদখানি বড় বেশি, অভিমান সেও বিকোবে না কারো কাছে, বরঞ্চ হবে বন্ধু বা প্রতিবেশী। যদিও কাহিনী এমন সহজ নয়, অর্জুনই শুধু বাহন ঝরেছে ঝড়ে। সাঁওতালি মেয়ে রক্ত ঝরাতে জানে, আর্য পুরুষ হার মানে অন্তরে। পরের জন্মে অর্জুন গাছ হয়ে কৃষ্ণচূড়াকে বন্ধুর মতো দেখো। আমাকে চিনতে ভুল করো না হে রিজু, রক্ত ঝরালে বাকল খসিয়ে ডেকো। অসাধারণ অসাধারণ। খুব সুন্দর। এবার যেমন একটু দীপিকার কাছে কবিতায় থাকি আমরা এখন একটু। হ্যাঁ, এটা ঠিক কবিতাও বলবো না, এটা হচ্ছে মানে স্মৃতির মধ্যে দিয়ে বসন্তের উচ্চাস। বেশ। লিখেছে আমার এক বন্ধু মৌসুমী সান্যাল। বসন্তের চিঠি। খুব সকালেই আমার ঘুমটা ভেঙে গেল আজ, কোকিলের কুহু টানে। চায়ের কাপ নিয়ে বারান্দায় বসতেই দেখি চারিদিকে পলাশের হাতছানি। ভালো লাগে, মনটা কেমন যেন নিঃস্বাদের মতো হয়ে গেল। তোমাকে হঠাৎ মনে পড়ে গেল। কি জানি কেমন আছো তুমি? ব্যস্ত জীবনটাকে নিয়ে আজও কি খুব খুশি তুমি? খুব জানতে ইচ্ছে করে। তোমার মনে আছে সেই সেই বসন্তের কথা? পাশের পাড়ায় থাকতে তুমি আর আমি, সো-কল্ড নিউ আলিপুরের অভিজাত পাড়ায়। সেদিন আমাদের ঝুল বারান্দায় দাঁড়িয়েছিলাম। তুমি কেমন যেন হতভম্বের মতো নিচ থেকে আমার দিকে তাকিয়েছিলে, আর আমি অষ্টাদশীর কোটা এসে তোমার মুগ্ধ চাউনির অভিঘাতে প্রথমে লজ্জায় লাল হয়েছিলাম, পরে রাগে লাল হয়েছিলাম। মাথা কপাল করতে আবির মাখা ছিলে তুমি, সাথে ছিল কত কচি কাচ্চার কোলাহল, বসন্তের রং রূপ নাচ, কত কি। তবে কি সেদিনই প্রথম চুপি চুপি বসন্ত এসে গিয়েছিল আমাদের? কত চড়াই উত্তরায় পেরিয়ে আমাদের কাছে আসা কত স্মৃতি সব মনে পড়ে। সেবার শান্তিনিকেতনের বসন্ত উৎসবে পলাশে গয়না পরিয়ে দিয়েছিলে তুমি আমায়। তারপরে হাত ধরে টানতে টানতে নিয়ে গিয়েছিলে খোয়াইয়ের তীরে। চারিদিক স্তব্ধ নির্জন, দূর থেকে ভেসে আসা কোকিলের ডাক, পলাশের নেশা, দক্ষিণা বাতাস, মায়াবী জ্যোৎস্নার রাত। আর বাকিটা মাঝে মাঝে মনে হয় তুমি আমার গত জন্মের বাস্তবতা, দায়িত্ব ভালোবাসার বন্ধনে তীব্র রসায়নে আবদ্ধ ছিলে। ওটাই সত্য, চির সত্য। আর যা কিছু এ সময়ের চিত্র তা যেন বড় ফ্যাকাশে, অর্থহীন, রংহীন, আবেগহীন, মনহীন সময়ের তর্ক। আচ্ছা, খোয়াইয়ের ঈশান কোণে সেই পলাশের তলায় আজও কি প্রেমিক প্রেমিকার স্বপ্ন দেখে, হারিয়ে যায়? নাকি হারিয়ে যেতে যেতে হাঁটতে হাঁটতে ক্রমশ হাঁপিয়ে যায়? প্রশ্নরা ভিড় করে আসে, কিন্তু উত্তর আসে না। কঠিন সময়ে ঝাপসা অস্পষ্ট উত্তরাবলী কুঁড়ে কুঁড়ে খায় আজও আমায়। হ্যাঁ, সেসব হিসেবের খাতা। আজ ভীষণ মনে হচ্ছে নিরুদ্দেশের পানি হেঁটে যেতে। সেই বসন্তের হাওয়া
ফাগুনের রং পলাশের গন্ধ মেখে হারিয়ে যেতে কোনো অজানার দিকে। বাহ বাহ, বাহ, বাহ। খুবই সুন্দর, খুব সুন্দর লেখা খুব সুখ সুন্দর। স্মৃতি হুম, বলা যায়। একদম। খুব সুন্দর উপস্থাপনা লিপিকা। সত্যি আমাদের আজকের সন্ধ্যা যাপন কথা এবং সুরের মেলবন্ধনে। তো আমরা তো অনেকক্ষণ কথায় ছিলাম, এবার এবার একটু যদি গান। একটু সুরে যাই। আবার গান। দাদা কাছে নয়। এটাও বসন্তর একটা বিখ্যাত গান, বেশ। যদিও গানটা ব্যবহৃত হয়েছে মায়া খেলা আর আচ্ছা, বসন্তের প্রেম বিষয়ক। মধুর বসন্ত এসেছে, মধুর মিলন ঘটাছে আমাদের, মধুর মিলন ঘটাবে, মধুর বসন্ত এসেছে, মধুর মলয় সমীরে, মধুর মিলন ঘটাবে আমাদের, মধুর মিলন ঘটাবে, মধুর বসন্ত এসেছে। কুহরে মনি ছুটায়ে, কুসুম ফুলিছে ফুটায়ে, কুহরে মনি ছুটায়ে, কুসুম ফুলিছে ফুটায়ে, লিখিছে প্রলয় কাহিনী, বিবিধ বরণ ছটাতে, মধুর বসন্ত এসেছে। পুরানো প্রাচীন ধরণী হয়েছে শ্যামল বরণী, যেন যৌবন প্রবাহ চলেছে, কালের শাসন ফুটাবে, পুরানো বিরহ আনিছে, নবীন মিলন আনিছে, পুরানো বিরহ আনিছে, নবীন মিলন আনিছে, নবীন আইল, নবীন জীবন পূজাতে, মধুর বসন্ত এসেছে, মধুর মিলন ঘটাতে আমাদের, মধুর মিলন ঘটাতে, মধুর বসন্ত এসেছে। বাহ, বাহ, লেখা যায়। একদম। খুব এবার সুন্দর। সত্যি তাই। এবার প্রকৃতির কাছে যাই। আমার কাছে আচ্ছা বেশ ঠিক আছে। আমি এবার তাহলে একটি প্রেমের কবিতায় বলি। বলো। বসন্তের উদযাপন হোক প্রেমে। তবে এই প্রেমের একটু বিষাদ মিশ্রিত প্রেম, কিন্তু মিষ্টি বেশ। বেশ। শেষটা বেশ মিষ্টি। কবি শুভ দাশগুপ্তের কবিতা আর যেও না। জানো, গতকাল কোথাও ওড়েনি লাল বা নীল পতাকা। জানো, গতকাল বড় ম্যাচে যুব ভারতীও ছিল ফাঁকা। জানো, গতকাল ট্রাফিক পুলিশ ছিল না এই শহরে। কফি হাউসের চেয়ার টেবিল জনহীন থরে থরে। জানো, গতকাল শহীদ মিনারে জ্বলেনি রঙিন আলো। ভিক্টোরিয়াও আঁধারে অন্ধ, মানুষের মুখ কালো। জানো, গতকাল শিয়ালদা আর হাওড়ায় কোনো গাড়ি নেই। ময়দানে যত বক্তৃতা সব হারিয়ে গিয়েছে খেই। জানো, গতকাল ক্যাসেট বাজেনি
পাড়ার ক্যাসেট স্টলে। যুবকেরা কাল যুবতী দেখেনি, ভিড় দেখবার ছলে। গতকাল দূরপাল্লায় কোনো ট্রেন বা বিমান আসেনি। জানো, বাবুঘাট থেকে একটা জাহাজও সমুদ্রগামী ভাসেনি। জানো, গতকাল কুমোরটুলিতে কাঠামো হয়নি বাঁধা। সুমন, তপন, নচিকেতা কারো হয়নি কো গলা সাধা। গতকাল কোনো নতুন পদ্য লেখেনি যে কোনো কবি। শুভাপ্রসন্ন গণেশ পাইন আঁকেনি নতুন ছবি। গতকাল তুমি ছিলে না শহরে, ছিলে মুর্শিদাবাদে। মেঘমালা, আমি একা বিনিদ্র, রাত্রে ছিলাম ছাদে। গতকাল কোনো তারা ওঠেনি কো, চাঁদ ছিল অনুপস্থিত। মেঘমালা, তুমি ছিলে না শহরে, গোটা শহর অনুপস্থিত। গতকাল তুমি ছিলে না এখানে, ছিলে বহরমপুরে। কলকাতা তাই সমস্ত দিন বেজেছে ব্যথার সুরে। কলকাতা আর তার কবিটিকে ঠেলো না এমন দূরে। মেঘমালা, তুমি কখনো যেও না আর বহরমপুরে। এটা এখানে মেঘমালার জায়গায় মেঘমাল্য হতে পারে, মেঘরাত হতে পারে, কিন্তু এই অনুভূতিটা আমাদের সবারই কখনো কখনো হয়েছে জীবনে। নিশ্চয়ই নিশ্চয়ই একদম বাস্তব। এবার বাকি দিকটা। তুমি এবার কিছু বলো। আবার ঘুরে আমি। আচ্ছা, তুমি তোমাকে কিছু শোনাতেই হবে। আচ্ছা বেশ। কবি দেবেশ ঠাকুরের বসন্তের পদাবলী থেকে কিছু অংশ বলছি আমি। সেদেশ কাঙাল, ফাগুন দেখেনি যারা, শীতে ডুবে থাকে সারাদিন সারা রাত। ঝরা পাতা দিয়ে কবিতা হয় না লেখা, আমরা পেয়েছি ফাগুনের সাক্ষাৎ। সেদেশ কাঙাল, ফাগুন দেখেনি যারা, মরুভূমি জুড়ে কাঁটা আর ক্যাকটাস, ধুধু পুড়ে যায় মাঠ, জমি, বালিয়াড়ি। বসন্ত না এলে সর্বনাশের চাষ। আমি বাঁচি ফুলে আর কোকিলের সুরে, বাঁচিয়ে রেখেছে হাসি আর ভালোবাসা। সে দেশে যাব না যেখানে ফাগুন নেই, কুড়িয়ে তুলেছি বাবুইয়ের দামি বাসা। হায় ফাগুন, হায় ফাগুন, বসন্তের রং মেখে, প্রজাপতির সঙ্গে কে বসন্তের গান শেখে। দিচ্ছে দোল পাঁচ পাগল শেষ বেলার শীত মেলায়, এখনো হিম কিনে শিম ফুল ফোটায় শেষ বেলায়। আয় ফাগুন, হায় ফাগুন, বসন্তের রং মেখে, প্রজাপতির সঙ্গে কে বসন্তের গান শেখে। প্রজাপতির সঙ্গে কে বসন্তের গান শেখে। বাহ, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। তাহলে এবার এবার একটু গানই যাই। হ্যাঁ, একটু গানই যাই। গানই যাই। আচ্ছা গান। অনেক শূন্যতা ভরতে হবে মৌন বীণা, জাগা সুধারবে অনেক দিনে, শূন্যতা
হবে বিনা জাগা বসন্ত সমীরে তোমার বসন্ত সমীরে তোমার তোমার বিভিন্ন উৎসবে জাগা জাগা হবে তোমার প্রেমের অরকমে দেখাও দেখাও জনসদরে তোমার প্রেমের অরকমে দেখাও দেখাও সবার সাথে মিলাও আমায় জাগা জাগা হবে শূন্যতা হতে হবে বিনা জাগা জাগা সুধারবে হবে বাহ, দারুণ হয়ে গেল। হ্যাঁ, সত্যি তাই। এবার যাবো লিপিকার কাছে। আমরা প্রায় শেষের দিকে অনুষ্ঠানের আসছি। এবার শোনাও। বাঁশি। এক বাঁশিওয়ালা এসেছিল। তখন ফাল্গুন মাস। গাছে গাছে কত রং, কত শোভা, কত পাখির কলতান। নদীতে কি অপরূপ ছায়াময় ঢেউ, দূর পথে কি মানবী আলো, বাতাসে এক বাঁশি। তার বাঁশির সুর মনের আলোর মতো স্নিগ্ধ, তার বাঁশির শব্দ পাতার ঝরার মতো পেল। তার বাঁশি কি করুন, কি মোহময়। সে এসেছিল, জানলার পর্দা উঠল হাওয়ায়, দুয়ারের আগুন গেল খুলে, বাগানে গাছের পাতার ডালে ছড়িয়ে পড়ল প্রজাপতির মতো রঙিন গান। আমার তখন অনেক কাজ, অনেক ঘর সংসার সমাজ পরিবার দায় দায়িত্ব অনেক অনেক। মনটা অনজান করে উঠল। ভেতর থেকে কে যেন ঠেলা লাগালো, যাও যাও, দেরি করো না। কিন্তু আমার দেরি হয়ে গেল। আমার পুজো, আমার গেরুস্থালি, আমার কর্তব্য, আমার নিত্যদিনের ৭-১৭ ঝামেলা, আমার দেরি হয়ে গেল। যখন সব সেরে সব চুকিয়ে ছুটে গেলাম বাইরের বড় দরজাটারও বাইরে, রাঙা ধুলোর বিষণ্ণ পথে
তখন বাঁশিটি পড়েছিল ভাঙা, সুরহীন, স্তব্ধ। গধূলির সোনালি আলোয় বাঁশিটিকে মনে হলো যেন এক ঝরা পাতা বুঝি। আমি আমার সবটুকু দিয়ে বাঁশিওয়ালাকে খুঁজলাম। সন্ধ্যা লগ্নে আকাশে ফুটে ওঠা প্রথম তারাটি বলল, আমি এখানে। বাহ, পুরো মুগ্ধ হয়ে শুনছি। হ্যাঁ, অন্যরকম, খুব সুন্দর। আচ্ছা, আমরা তো একেবারেই শেষ লগ্নে পৌঁছেছি। হ্যাঁ, আমরা অনুষ্ঠান শেষ করব, তার আগে রাকিবি তোমাকে একদম শেষে কিছু একটু বলতে বলবো, কিন্তু তার আগে একটি কথা না বললেই নয়। আমরা যারা ক্যামেরার সামনে রয়েছি, আমাদের যেটুকু আমরা যা উপস্থাপনা করতে পেরেছি সেটুকু সম্ভব হতো না যদি ক্যামেরার উপরান্তে এক ভদ্রলোক না থাকতেন। আমাদের সবার প্রিয় সুখদেব পাল রয়েছেন ক্যামেরার উপরান্তে। তিনি পেছন থেকে সমস্ত বিষয়টি অপারেট করছেন। আপনারা সকলেই জানেন ইতিমধ্যেই সুখদেবদা আর কেউ নন, রাকিবের সর্বক্ষণের সঙ্গী। তাই সুখদেবদাকে ধন্যবাদ জানিয়ে ছোট করবো না, উনি তো আমাদেরই একজন, উনি তো আমাদেরই লোক। রাকিবি, এবার শোনাও। বেশ, আমরা একদম শেষ পর্যায়ে, আমরা এবার অনুষ্ঠান শেষ করব। তো আর 3 দিন পরে বাসন্তী পুজো, ষষ্ঠী। তো সেই মায়ের আবাহন দিয়েই শেষ করি। বেশ, আমরা চৈত্রের সুপ্রভাত কালে শিমুল পলাশের বনে বনে পুষ্পের বর্ণাঢ্য সম্ভার ধরিত্রীর বুকে বহন করে নিয়ে আসে আনন্দ উল্লাস। আম্রকাননে কোকিল কণ্ঠে নববসন্তের আগমনী বার্তা। মা আসছেন, বাতাসে শিহরণ, ঢাকিদের তালে তালে কাঁসরের ঘণ্টার ধ্বনি। মা বাসন্তী জগৎজননী কল্যাণের আগমনে দূরীভূত হোক জগতের যত শোক, তাপ, পাপ, জরা আর গ্লানি। नमस्ते शरण्ये शिवे सानुकंपे, नमस्ते जगद्व्यापिके विश्वरूपे, नमस्ते जगद्वन्द्यापदारविन्दे, नमस्ते जगत्तारिणि आदिदुर्गे। বিশ্বের কল্যাণে কল্যাণময়ী দেবী বাসন্তী মায়ের আবির্ভাব বিশ্ববাসীর কণ্ঠে ধ্বনিত হয়। ওম শান্তি অন্তরিক্ষং শান্তি পৃথিবী শান্তি শান্তিরূপা শান্তিरोषधय शान्ति वनस्पतय शान्ति शान्तिरेव शान्ति सामा शान्तिरेति। ॐ आपरं शान्ति यत्र देवागतपापं तत्रैव प्रतिगच्छतु। ॐ शान्ति शान्ति যাও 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 এবার যাও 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 এবার যাবার আগে তোমার আগুন রাগে, তোমার গুণ রাগে, তোমার হাসির অরুণ রাগে, অশ্রু জলে করুণ রাগে রানী।
যাও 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 গো এবার যাবার আগে রঙিন যাও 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 গো এবার যাবার আগে রং যেন মন মন মিলাবে আমার সকল কর্মে লাগে রং যেন মন মন মিলাবে আমার সকল কর্মে লাগে রং যেন মন মন মিলাবে সন্ধ্যা থেকে রাধায় লাগে গভীর রাতের জ্বালায় রাতে যাও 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 এবার যাবার আগে রঙিন যাও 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 যাবার আগে যাও তো আমায় জানিয়ে রাতে তোমার চরণ তোলার লাগিয়ে দিয়ে যাও তো আমায় জানিয়ে রাতে তোমার চরণ তোলার লাগিয়ে দিয়ে যাবার আগে যাও তো আমায় জানিয়ে আমার নিশার মধ্যে যেমন মায়া লাগে আসল গুনার মধ্যে নিধর ধারা লাগে মেঘের বুকে যেমন মেঘের মাত্র জাগে কৃষ্ণ নাচের কেন্দ্রে যেমন ছন্দ জাগে মেঘের বুকে যেমন মেঘের মাত্র জাগে কৃষ্ণ নাচের কেন্দ্রে যেমন ছন্দ জাগে এমনি আমায় দিয়ে যাও যাবার পথে আগিয়ে দিয়ে বাদল বাদল ঝাঁকিয়ে দিয়ে যাও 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 তোরে বাড়ি যাবার আগে যাও যাও তোরে বাড়ি যাবার আগে তোমার আপন রাখে তোমার রাখে তোমার করুণ হাসি করুণ রাতে বৎসু জলের করুণ রাগে লাগিয়ে যাও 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 গো এবার যাবার আগে রাখিয়ে যাও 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 গো এবার যাবার আগে